हरे कृष्ण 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 हरे हरे, हरे राम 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 हरे हरे। कृष्ण हरे हरे, हरे राम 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 हरे हरे। कृष्ण हरे हरे, हरे राम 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 हरे हरे। श्री गुरु चरण कमले भ्यो वन्देहं श्रीगुरोः श्रीयुतपदकमलं श्रीगुरून् वैष्णवांश्च श्रीरूपं साग्रजातम् सहगण रघुनाथान्वितं तं सजी साद्वैतं परिजन सहितं कृष्ण चैतन्यदेवं श्री राधा कृष्णपादां सहगण ललिता श्री विशाखान्वितांश्च धनंजयं वसुदामं श्यामलं पीतवसनं द्विभुजं वेणुहस्तं च गोपवेषं धरं भजे कस्तूरीतिलकं ललाटपटले वक्षस्थले कौस्तुभं नासाग्रे वरमौक्तिकं करतले वेणुः करेकम्
सर्वांगे हरिचंदनम सुललितम कंठे च मुक्तावली गोपस्त्री परिवेष्टितो विजयते गोपाल चूड़ामणि तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवी त्वां नमः हरि प्रिये नमो धर्माय महते नमः कृष्णाय वेधसे ब्राह्मणेभ्य नमस्कृत्य धर्मान् वक्षे सनातनान् नारायणं नमस्कृत्य नरं चैव नरोत्तमम् देवीं सरस्वतीं व्यासं ततो जयमुदीरयेत् यस्वानुभावमखिलश्रुतिसारमेकं अध्यात्मदीपम् अतिथितीर्षतां तमूंधं संसारिणां करुणया पुराणगुह्यं तं व्याससोऽनुमुपयामि गुरु कल्पतरुभ्यश्च कृपासिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो लोकाभिरामं रणरंगधीरं राजीवनेत्रं रघुवंशनाथं श्रीरामचंद्रं शरणं प्रपद्ये जय राम श्रीराम जय जय राम जय राम श्रीराम जय जय राम जय राम श्रीराम जय जय राम जय राम श्री राम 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 जय जय
श्री राम जय जय राम। मनोजवं मारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं वानरयूथमुख्यं श्रीरामदूतं शरणं प्रपद्ये। श्रीरूपो सनातनो भट्टो रघुनाथो श्रीजीव गोपाल भट्टो दास रघुनाथ इच्छाई गोसाईर कोरी चरणो वंदन जहां होइते विघ्न नाश अभीष्ट पुराण विलासी वैरागी बंदो पंडित धनंजय सारे वर्ष प्रभु रे दिया भंड हाते लायो जयो जयो धनंजय ब्रजेर बसु दाम मदन मंजरी कुंजे सेवा अनुपम दुर्गमे पथिमेन्धस्य स्खलत्पादगतेर्मुहु स्वकृपायष्टिदानेन संत संत्वबलं वनम् तव कथामृतं साथ करो बाबा तप्त जीवन कवि विरेडितम् कल्मषाकः तव कथामृतो तप्तजीवन कविभिरीडितो कल्मषाकः श्रवण मंगलम् श्रीमदाततम् भुवि गृहणाति ते भूरिदाजना श्रवण मंगलम् श्रवण मंगलम् श्री मदात श्रवण मात्रेण भुवि गृह्णन्ति ते भूरिदाजना नन्दनन्दन कृष्ण गोविन्द हे दामोदर जय श्री माधव जय जय नंदन नंदन कृष्ण गोविंद हे दामोदर दामोदर जय श्री माधव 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 हरे कृष्ण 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 हरे हरे
हरे राम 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 हरे हरे राधा कृष्णाभ्याम नमो नमः नाम ब्रह्मणे नमो नमः राधा विनोद चंद्राय नमो नमः ओम नमो भगवते नृसिंह देवाय नमो नमः श्री कृष्ण चैतन्य शरणम हरि ओम तत्सत श्री राधा रमण रमणि मन मोहन वृंदावन वन देवावन देवा देवा श्री राधा रमण रमणि मन मोहन वृंदावन वन देवा देवा राधा रमण श्री राधा रमण श्री राधा राम श्री राधा रमण श्री राधा श्री राधा रमण सेवा अभिनवरा सरसी कवर नागर नागरी गणकृत सेवा सेवा अभिनवरा सरसी कवर नागर नागरी गणकृत सेवा गणकृत सेवा नागरी गणकृत सेवा सेवा नागरी गणकृत सेवा नागरी गणकृत सेवा नागरी गणकृत ब्रजपति दंपति हृदयानंदन नंदन नवघन श्याम ब्रजपति दंपति श्री राधा रमण रमणि मन मोहन
सुंदर चारु अव कंस श्री चंद्र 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 चारु अवतंश सिखि चंद्र चारु अवतंश अस्तित्व के कृष्ण विभूति ज्ञाने अनंत कोटि दंडवत प्रणिपात उपस्थित वैष्णव सज्जन ब्राह्मण महानुभव वृंद एवं ममतामयी भक्तिमती मातृशक्ति वर्गेर चरणे प्रणाम। प्रत्येक के कृष्ण प्रेममयी प्रीति निताई चैतन्य आत्मिका शुभेच्छा भागवती अभिनंदन एवं तत्संगे सप्तदिवसीय संगीतमयी भागवती कथा प्रेम यज्ञ अनुष्ठानेर षष्ठ दिवसीय अधिवेशने सुस्वागतम। व्यासपीठ कृपा करे गत दिवसीय आस्वादने आमादेरके शुनियेछिलेन भगवान कृष्णेर शुभाविर्भाव थेके शुरू करे महादेवेर संगे कृष्णेर महामिलन कृष्णेर जेदिन मात्र छय दिन बयस सेई दिन पुतनामोक्षण शकटभंजन तृणावर्तवध भगवान कृष्णेर एवं श्री श्री भगवान बलरामेर नामकरण गर्गमुनि कर्तृक माखन चूरी नामबंधन जमलार्जुन मोचन मृदुभक्षण माखन चूरी इत्यादि। तत्परे नंद बाबा सिद्धांत करलें जे ना आर गोकुले थाकब ना गोकुले प्रतिदिनी किछु ना किछु आपद एसे उपस्थित होच्छे आमादेर बसबास कराटा अत्यंत संशयापन्न हये आछे आमरा गोकुल छेड़े महाबने वृंदावने गिये उपस्थित होब समस्त गोकुलवासी वर्ग के संगे निये नंद बाबा चले एलें कोथाय वृंदावनेर नंदग्राम नंदगांव सेखाने सबार साथे सगणे सपरिवारे तिनि अवस्थान करते आरम्भ करलें। वृंदावनेर अपूर्व प्राकृतिक शोभा
वृंदावनम गोवर्धनम यमुना पुलिनानि च भिक्षासीद उत्तमा प्रीति राम माधवयोर नृपः। बलराम एवं कृष्ण दोनों भाई बेरी जान वृंदावन परिभ्रमण करते एवं दर्शन करते। वृंदावन प्राकृतिक शोभा, गिरिराज गोवर्धन प्राकृतिक शोभा, जमुनार पुलिनांगण प्राकृतिक शोभा कृष्ण एवं बलराम के अतिरिक्त तो आनंद दान करे। सुंदर चारण भूमि दर्शन करें कृष्ण बलराम। बाबा के बोलें, बाबा आमादेर तो प्रचुर गाभी आछे, आमराओ तो ग्वाला छेले। कृष्णेर जत परिचय आछे, अवतार वर्गेर परिचय, तन्मध्ये कृष्ण गोप ई परिचयटाई तार सबथेके प्रिय परिचय। आमरा देखते पाबो परे ब्रह्ममोहन लीलाते, ब्रह्मा जखन भगवान कृष्ण को परीक्षा करते आसबेन जे इनी कि आमार सेई प्रभु, सखादेर एटो काटछेन जे ए तो साधारण मानुष, देखि तो परीक्षा करे भगवान ना कि मानुष। तखन ब्रह्ममोहन लीलार शेषे ब्रह्मा निजेर भूल बुझते पेरे जखन भगवान कृष्णेर स्तुति करबेन, अनेक बड़ बड़ लम्बा चौड़ा कथा बोलबेन कृष्ण, आनंदित हबेन ना। शेषे जखन कृष्णेर गोप अभिमान एवं गोप स्वरूपेर प्रशंसा करबेन तखन गोविंद सुंदर सुखी हबेन, आनंदित हबेन एवं ब्रह्मा के क्षमा कर देबेन। अतएव देखते पाच्छि आमरा कृष्णेर जत स्वरूप आछे तार मध्ये गोप स्वरूप कृष्णेर बड़ प्रिय। चैतन्य चरितामृत बोलछेन कृष्णेर जतिक खेला, खेला मान लीला, सर्वोत्तम नर लीला। भगवान कृष्णेर जत प्रकार लीला आछे तार मध्ये सर्वश्रेष्ठ लीला नर लीला। अनेक लीला भगवानेर, मत्स्यरूप धारण करेछेन तखन लीलाओ बटे सेटिओ लीला, किन्तु नर लीला नय। माछ कखनो नर होते पारे ना। कूर्मरूप धारण करेछेन तखन एक लीला, अपरापर अनेकानेक अवतार रूप तिनि ग्रहण करेछेन, किन्तु शास्त्र विचार क्रमान्वये देखते पाओया जाच्छे जत प्रकार भगवान कृष्णेर रूप तन्मध्ये नरलील विग्रह जे स्वरूप सेइटी प्रभुर बड़ प्रिय एवं सेइटी सर्वोत्तम। कृष्णेर जतिक खेला सर्वोत्तम नरलीला, नर बपु ताहार स्वरूप गोप बेश बेणुकर। भालो करे शुनुन, बेशटी केमन? जे स्वरूपटी कृष्णेर सबथेके प्रिय एवं तत्व विचारे भाव विचारे रस विचारे जे स्वरूपटी सर्वोत्तम बटे से स्वरूपटा कि प्रकार, बेशटा कि रकम? बोलछेन गोप बेश। गोप माने गोवाला, गोप बेश आर बेणुकर, कर माने हाथ आर बेणु माने बाशी, हाते बाशी धरा जे रूपटी गोपवेश बेणुकर आर नवकिशोर नटवर नरलीलार हय अनुरूप। एई स्वरूपे तिनि वृंदावने अवस्थान करछेन बर्तमाने। ओई जे गाभी चारण करबार इच्छा प्रकाश करछेन बाबानंदेर काछे तखनो ओई एकी स्वरूप। नंद बाबा बोलछेन ना बाबा तोमरा छोटो, आमादेर अनेक बड़ो बड़ो गुरु, एकटू बड़ो हाओ तारपरे चराबे। गोचारण भूमि तो रही है, गाभीओ रही है, चिंतार कोनो कारण नहीं, एकटु बड़ हो चिंता करुन। बात्सल्य प्रेम, तिनि भगवान, साक्षात भगवान, किन्तु तथापि नंद बाबार ये बोध नाई, बोध नाई बोलले भूल हबे, तिनि भगवान नित्य सिद्ध पार्षद, बोध आछे, ऐश्वर्येर बोध आछे, किन्तु ओटा एकदम नीचे प्रतीत अवस्थाते आछे, उपरे माधुर्य ঐশ্বর্য মাথা চাড়া দিয়ে উঠতে পাচ্ছে না মাধুর্যের কাছে। এত সুন্দর মাধুর্যের প্রকাশ সেখানে যে ঐশ্বর্য চান্সই পাচ্ছে না, দানই পাচ্ছে না। নিত্য সিদ্ধ পার্শ্ববর্গের প্রাণে এইটি বৃন্দাবনের স্বতন্ত্র স্বকীয়তা, নিজস্ব বৈশিষ্ট্য। তখন কৃষ্ণ বলরাম সখাবর্গের সঙ্গে গরুর বাছুরগুলি গোবৎসগুলি চারণ করতে শুরু করলেন। আপনারা গতকালকে শুনেছেন ছুটি ছুটি গাইয়া छोटे छोटे ग्वाल छोटो सो मेरो मदन गोपाल। गोष्ठीर थेके जखन फिरे एलें तखन मा जशोमती रोहिणी देवी कृष्ण बलरामेर आरती करलें, माखन नवनीत इत्यादि सुंदर करे खाइए दिलें। आज के तारपर थेके आमादेर आस्वादन माधुरी शुरू हबे। एकदिन गोवत्स चारण करते गिएछेन कृष्ण बलराम समस्त सखावर्गेर संगे, देखछेन जे निजेर वत्सेर जे पाल जे गोष्ठी तार मध्य
একটা অদ্ভুত ধরনের গোবৎস ঢুকে বসে আছে। দেখতে গোপালের যে গোবৎস তাদের মতোই, কিন্তু দুটো চোখ অত্যন্ত উগ্র এবং আরক্তিম। এটি দেখে কৃষ্ণ বুঝে গেলেন যে আরে বাপরে, আমার বাছুরের দলের মধ্যে তুমি ঢুকেছো, কিন্তু বাপু তুমি তো বাছুর নও, তুমি তো অসুর। আমি তোমাকে দেখে ফেলেছি এবং বুঝেও ফেলেছি, আমার চোখকে ফাঁকি দেওয়া মুশকিল। গোবিন্দ সুন্দর গুটি গুটি পায়ে সেই বৎসাসুরের কাছে, তার নাম ছিল বৎসাসুর, পেছন দিকে গেলেন, চারটে পা বৎসাসুরের পেছন দিকে, দুটো পা ধরলেন উপরে গোল গোল ঘুরিয়ে গোবিন্দায় নমঃ, বৎসাসুর মর্দন করে দিলেন। যখন এ বৎসাসুরকে বধ করলেন, সমস্ত সখার হই হই করতে করতে পরমানন্দে বলছেন আরে বাপরে, আমাদের সখার কি পরাক্রম, দেখো কি বল, দেখো বৃহৎ বৎসাসুর ছোট বাছুর হয়ে এসেছিল, তাকে মেরে ফেললো, কাঁধে করো কাঁধে করো। কৃষ্ণকে কাঁধে করে সমস্ত সখাগণ হই হই করে নৃত্য করতে আরম্ভ করলেন বৃন্দাবনের বনে বনে। আরেকদিন কৃষ্ণ গিয়েছেন গোবৎস চারণে, দূর থেকে দেখছেন একটা বিরাট বড় বক, ওটা আসলে বকাসুর, কংস প্রেরিত আরেক অসুর। সখাবর্গ দূর থেকে দেখে ভাবছেন আরে বাপরে, এত বড় সাইজের বক তো বৃন্দাবনে জীবনে কোনোদিন দেখিনি, দেখি তো বিরাট স্তম্ভের মতো বড় বড় পা, কোন সখা পা ছুটছে, কোন সখা শরীরটা স্পর্শ করছে, বকাসুর কিন্তু চুপ আছে, নট নড়ন চড়ন, অপেক্ষা করছে কৃষ্ণ কখন আসবে। সামনে যেই কৃষ্ণ গিয়েছেন, সঙ্গে সঙ্গে বকাসুর তার বিরাট বড় বড় চঞ্চু সম্প্রসারিত করে কৃষ্ণকে সেই চঞ্চুর মধ্যে ধরে আর গলা ধকরণ করে নিয়েছে, গিলে ফেলেছে। সমস্ত সখারা হায় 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 করতে শুরু করেছে, গোপালকে গিলে ফেললো, আমাদের কানুয়াকে গিলে ফেললো, পরম বান্ধবকে গিলে ফেললো। গোবিন্দ সুন্দর বকাসুরের পেটের মধ্যে গিয়ে মনে মনে চিন্তা করছে দাঁড়া, এরপরে মজা দেখাচ্ছে। কৃষ্ণ নিজের শরীরটিকে অগ্নি গোলকে রূপান্তরিত করলেন। এখন বকাসুরের মাথা খারাপ, যাকে আমি গিললাম ওটা নরবালক ছিল নাকি অগ্নি গোলক ছিল, পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা, ভাবছে আগুনের গোলা খেয়ে পেয়েছি বোধ হয়, পেট জ্বলতে শুরু করল, আর পেটের মধ্যে রাখতে পারছেন না। বকাসুর কৃষ্ণকে উদগার করে বমি করে বার করে দিলেন, কৃষ্ণ বেরিয়ে গেলেন। যেই বেরোনো সঙ্গে সঙ্গে বকাসুরের দুটো চঞ্চু দুটো হাতে ধরে এমন টান দিলেন, বকাসুরের দেহটা দুভাগ হয়ে গেল, বকাসুর মর্দন হয়ে গেল। যত যত অসুরকে ভগবান কৃষ্ণ মারছেন সকলেই কিন্তু সদ্গতি পাচ্ছে, কেন না, কৃষ্ণের একটি নাম হতারি গতিদায়ক, যাকে হত্যা করেন যে অরি, অরি মানে শত্রু, হত অরি গতিদায়ক, যে অরিকে যে অসুরকে যে শত্রুকে তিনি বধ করেন, বধ শব্দের অর্থই হচ্ছে যে বধ করে সদগতি প্রদান করবেন, বধ করেন তাকে তিনি সদগতি প্রদান করেন, উন্নত স্তরীয় গতি প্রদান করেন। আর সাক্ষাৎ ভগবান কৃষ্ণের হাতে মারা গেলে তিনি এমন সদগতি পাবেন, অত্যন্ত উচ্চস্তরীয় ভগবানের সেবাও পেয়ে যেতে পারেন। অতএব হতারি গতিদায়ক বকাসুরকে বধ করলেন, সকলে জয়গান করতে লাগলো, বলিয়ে বকাসুর মর্দনকারী কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। একদিন সখাবর্গের সঙ্গে গিয়েছেন গোবৎস চারণে, সখারা বলা বলি করছে দেখ আমরা প্রতিদিনই আসি বৃন্দাবনে বাছুর নিয়ে আর বনে বনে পরিভ্রমণ করি, কিন্তু এইরকম এত সুন্দর গুহা তো কোনোদিন দেখিনি, এইরকম গুহা যে বৃন্দাবনে আছে জানাও তো ছিল না, বাহ কত সুন্দর মনে হচ্ছে, গুহার রাস্তাতে কার্পেট পাতা আছে, চল তো ঢুকি। সমস্ত সখারা গুহাতে প্রবেশ করছে, আসলে ওটা গুহা নয়, ওটা অঘাসুর, অজগর সাপের বেশ ধারণ করে এসেছে, মুখ ব্যাদান করে হা করে অপেক্ষা করছে, সখা সহ কৃষ্ণকে আমি গিলে খেয়ে নেব। যেহেতু বিরাট বড় হাঁ, তাই মনে করছে বিরাট বড় গুহা,
আর জিহ্বাটি লাল, সকারা মনে করছে কার্পেট পাতা আছে। তার উপর দিয়ে ধীরে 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 হেঁটে প্রত্যেকেই অঘাসুরের মুখের মধ্যে প্রবেশ করার চেষ্টা করছে। অঘাসুর হয়তো অন্য কোনো জন্তু জানোয়ার খেয়েছিল, খেয়ে হজম করে একটা ঢেকুর তুলেছে, দুর্গন্ধযুক্ত ঢেকুর। সখারা মনে করছে আরে বাপরে, ভেতরে বোধ হয় কোনো সাধু মহাত্মারা ভজন করছেন। তার কারণ বৃন্দাবনের গুহা তো, বড় বড় ভজনানন্দীরা ভজনা করবেন, কিন্তু দেখো কেমন দুর্গন্ধ, মনে হয় কোনো জন্তু জানোয়ার ঢুকে হড়বড়িয়ে মরে গেছে। চলো আমরা সেবা করে আসি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই আসি। সখারা প্রবেশ করছে অঘাসুরের মুখে গুহা মনে করে, আর দূরে আছেন কৃষ্ণ। কৃষ্ণের আসতে একটু দেরি হচ্ছে, দেখছেন সখারা ঢুকছে, দূর থেকে বলছে ও ভাই ঢুকিস না, প্রবেশ করিস না, ওটা গুহা নয়, গুহা নয়, অঘাসুরের মুখ, প্রবেশ করিস না। কিন্তু আনন্দের চোটে সখাগণের কানে কৃষ্ণের কথা গেলই না। আমাদের অবস্থাও তদ্রূপ, সংসার, অঘাসুর, অজগর সাপ হাঁ করে আছে, মুখব্যাদান করে আছে। আর সখাদের মতো ওই সংসার রূপী অজগর সাপের মুখে আমরা ক্রমাগত প্রবেশ করছি। গোবিন্দ সুন্দর বাধা দিচ্ছেন, হাঁক পাড়ছেন শাস্ত্র রূপে, বারবার বলছেন দুঃখালয়ম অশাশ্বতম, এই সংসারে থাকো আপত্তি নাই, সংসার ছাড়া থাকবে কোথায়, জন্মগ্রহণ তো সংসারেই করতে হবে, কিন্তু মন তোমরা আমাতে রাখো, সংসারে মজে যেও না। আর এক কাজ করো, সংসার রূপ অজগর সাপের অত গভীরে যাওয়ার তোমাদের দরকার নেই, সংসারে তোমরা আছো কিন্তু তোমাদের মধ্যে যেন সংসার না ঢোকে, এইটা মাথায় রাখো। কিন্তু কেশনে কার কথা, আমরা তো পাত্তাই দিচ্ছি না গোবিন্দ সুন্দরের কথাতে, সখারা যেমন পাত্তা দিচ্ছেন না। গুরু রূপে ঘরে ঘরে দীক্ষা দেন সবা করে, গুরু রূপে ঘরে ঘরে দীক্ষা দেন সবা করে, বৈষ্ণব রূপেতে দেন শিক্ষা, বৈষ্ণব রূপেতে দেন শিক্ষা, শাস্ত্র রূপে দেন জ্ঞান, আত্মরূপে অবস্থান, শাস্ত্র রূপে দেন জ্ঞান, আত্মরূপে অবস্থান, শাস্ত্র রূপে বায়ুতে দেখো তার কারে বা উপেক্ষা, দেখো তার কারে বায়ুপেক্ষা, গুরু রূপে ঘরে ঘরে দীক্ষা দেন সবা করে, বৈষ্ণব রূপেতে দেন শিক্ষা, শাস্ত্র রূপে দেন জ্ঞান। ভগবান কৃষ্ণই তো শাস্ত্র মুখে কথা বলেন, শাস্ত্র মুখে ভগবান বলছেন যেও না, সংসারে প্রবেশ করো না, ভেতরে ঢুকো না, গভীরে যেও না, কষ্ট পাবে, থাকছো থাকো, মন রাখো আমাতে। ঠাকুর রামকৃষ্ণ বলতেন না আরে বুড়ি ছুঁয়ে থাকবি, যখন ছোটোর সময় আমরা কুমির ডাঙা খেলতাম কিংবা যে কোনো কিছু খেলাধুলো করতাম, সেসব খেলা তো উঠে গেল। এখন বিষয় হচ্ছে যে যখন আমরা খেলতাম ছোটোর সময় তখন বুড়ি বলে কিছু একটা করা হতো, হ্যাঁ, একটা যে কোনো স্তম্ভ কিংবা যে কোনো কিছু, এইটা বুড়ি ভাই, এইটা যদি ছুঁয়ে থাকিস তাহলে মোর হবি না, এটা ছুঁয়ে থাকবি। ঠাকুর রামকৃষ্ণ বলতেন সবসময় বুড়ি ছুঁয়ে থাকবে তবে মোর হবে না, বুড়ি মানে ভগবান। দেখবেন আগে জাঁতাকলে যখন ডাল পেশাই করা হতো, আগে সব মায়েরা ঘরেই ডাল পেশাই করতেন, একটা গোল চক্র নিচে মাঝে ফুটো, মাঝখানে একটা লোহা দেওয়া আছে, তার উপরে আরেকটা গোল চক্র, তার ফুটো মাঝখানে ওই দুটো ফুটো একসঙ্গে গলিয়ে সুন্দর করে, আর তার ডান দিকে আরেকটা গর্ত ছিদ্র থাকতো, ওখানে সমস্ত কলাই ডাল ইত্যাদি প্রবেশ করানো হতো, আর একটা হাতা দিয়ে গোল গোল করে ঘর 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 ঘুরত, প্রত্যেকটা ডাল দুভাগ হয়ে যেত, ডালটা হতো গোটাটা ভেঙে যেত। কিন্তু
যখন ওই উপরের গোল চক্রটা তোলা হতো সব ডালগুলো নেবার জন্য, তখন দেখা যেত যে অনেকগুলো ডাল ভাঙেনি, ওগুলো গোটাই আছে। কোনগুলো গোটা থাকত? যেগুলো মাঝখানের যে লোহা তার সংস্পর্শে থাকত, তার সঙ্গে সংযুক্ত থাকত, সেগুলো কিন্তু ভাঙত না। ঠিক সেই প্রকার সংসার রূপ যাতা কল সবসময় আমাদেরকে ভেঙে দিচ্ছে, নিষ্পেষিত করছে, যন্ত্রণা দিচ্ছে, কষ্ট দিচ্ছে, কিন্তু এই সংসার রূপ যাতা কলে থেকেও যে সমস্ত ডালরূপী মানুষ কিংবা জীব, মাঝের যে ওই কিলকটা, যে মাঝের যে ওই মূল মেরুদণ্ডটা লোহাটি, ওইটির সংস্পর্শে, মানে ভগবানের সংস্পর্শে থাকছেন তিনি, কিন্তু নিষ্পেষিত হচ্ছেন না, তিনি কিন্তু পরমানন্দেই বিহার করছেন, অবস্থান করছেন, তার হৃদয় ভাঙছে না, গোটাই থাকছে। কেন? গোটার সঙ্গে কারবার যে, ভগবান তো গোটা, তিনি ভাঙা নন, অখণ্ড। অখণ্ড মানে যিনি ভাঙা নন, আর খণ্ড মানে ভগবান যেহেতু গোটা অখণ্ড, তাই অখণ্ডের সংস্পর্শে যিনি আসেন তিনিও খণ্ড হবেন না, তিনি অখণ্ডই থাকবেন। অতএব সবসময় ভগবত চিন্তনা থাকতে হবে। আজকে সখাদেরকে গোবিন্দ সুন্দর ডাক দিয়ে যেন এত বড় শিক্ষাটি আমাদেরকে দিয়ে দিচ্ছেন। সখাবর্গ তো প্রবেশ করে গেল, সখাবর্গ প্রবেশ করে কি করলো না করলো ভগবান জানে। আর এদিকে কৃষ্ণ মনে মনে চিন্তা করছে, আমি যদি অঘাসুরের মুখে এখন না ঢুকি, তাহলে সে যদি মুখটা বন্ধ করে দেয়, সখারা কিন্তু বেরোতে পারবে না, সব কিন্তু মারা যাবে, আমাকে ঢুকতেই হবে। আর অজগর সাপ রূপী অঘাসুর কিন্তু অপেক্ষা করছে একমাত্র গোপালের, কৃষ্ণের, কখন সে আসবে মুখটা বন্ধ করবো। গোবিন্দ সুন্দর গুটি গুটি পায়ে অগাসুরের মুখের মধ্যে প্রবেশ করেছেন। যেই কৃষ্ণের প্রবেশ করা, সঙ্গে সঙ্গে অজগর সাপ রূপী অগাসুর মুখটি বন্ধ করে দিয়েছে। অন্ধকার ভেতরটা, পেটের মধ্যে পাচন রস ইত্যাদি সব রয়েছে, গা জ্বালা করছে সখাদের। কৃষ্ণ বলছে, চিন্তা করিস না, তোদেরকে বললাম বারবার প্রবেশ করিস না, তোরা ঢুকলি আমার কথা কানে দিলি না। সখারা বলছে, ভাই বুঝতে পারিনি, আমাদের কানে কোনো আওয়াজ নেই, ঠেলা ভোগ কর, কেমন লাগে দেখ। গোবিন্দ সুন্দর এই কথা বলে নিজের শরীরটিকে পরিবর্তিত করতে লাগলেন, বাড়াতে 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 এমন বাড়িয়ে দিলেন যে অঘাসুরের ব্রহ্মরন্ধ্র ভেদ করে তিনি বেরিয়ে গেলেন। যেই অঘাসুরের ব্রহ্মরন্ধ্র ভেদ করে বেরিয়ে গেলেন, অঘাসুর গোবিন্দায় অঘাসুরের আত্মা গোবিন্দ সুন্দরের শ্রীচরণে বিলীন হয়ে গেল। সাপ মারলেন, সারা গায়ে সাপের রক্ত লেগে আছে, হাত ধোয়া ধুয়ের বালাই নেই গোবিন্দ সুন্দরের। সখাদেরকে বলছে, ভাই খুব খিদে পেয়েছে, সাপের সঙ্গে লড়াই কর, এক কাজ কর, কে কি এনেছিস, বার কত পুঁটলি পাটলা কি দিয়েছে মায়েরা, সব মায়েদের দেওয়া পুঁটলি গোঠে গিয়েছে বৎসচারণ করতে, যদি খিদে পাই গোঠে বসে গাছতলাতে খাবে, যমুনাতে হাত ধোবে, হাত ধোয়া ধুয়ের বালাই নেই, বসে পড়ছে সব। কৃষ্ণ বলছে, খুব খিদে পেয়েছে, বার কর। কৃষ্ণ নিজের পুঁটলিটাও খুলেছে, সকলের পুঁটলি খুলতে বলেছে। সখারা মনে করছে, আমরা তো খাবো, কিন্তু কৃষ্ণ যেন আমার দিকেই মুখ করে বসে খায়, সবার একটাই আকাঙ্ক্ষা। তা কৃষ্ণ ভিন্ন, সকলের আকাঙ্ক্ষা কেউ পূর্তি করতে পারেন না, আমরা পারি না, আমরা সকলের মন জোগাতে পারি না, আমরা মানুষ, আর কৃষ্ণ সকলের মন জোগাতে পারেন বলে তিনি ভগবান। এটাই মানুষের সঙ্গে ভগবানের তফাৎ। মানুষ সকলের মন জোগাতে পারে না বলে রাস করতে অসমর্থ, আর কৃষ্ণ সমস্ত ব্রজগোপিকাদের মন জুগিয়েছিলেন বলে এক এক গোপী এক এক কৃষ্ণ হয়ে প্রকটিত হয়েছে। এইটাই ভগবানের বিশেষত্ব, মানুষের সঙ্গে তফাৎ। আজকে কৃষ্ণ এমন একটা লীলার প্রকাশ করলেন, সমস্ত সখারা মনে করছে কৃষ্ণ আমার দিকেই মুখ করে বসে আর প্রসাদ পাচ্ছে, খাচ্ছে। মাঝখানে কৃষ্ণ বসলেন, চতুষ্পাশে সখারা, আর এইটি হচ্ছে সখা সমাজের আশ, সখা সমাজের আশ। সখাগণ গোবিন্দ সুন্দরকে দর্শন করছেন আর অম্লান বদনে খাচ্ছেন। গোবিন্দ সুন্দর খাচ্ছেন কেমন ভাবে, রসিক তো, তার খাওয়াতেও রসের একটা প্রকাশ। বাম হাতের সমস্ত আঙুলের ফাঁকে নিয়েছেন বিবিধ প্রকার আচার, চিন্তা করুন, বাম হাতের সমস্ত আঙুলের ফাঁকে নিয়েছেন বিবিধ প্রকার আচার। কোনোটাতে ধাত্রীফলের আচার, ধাত্রীফল মানে আমলকি, আমলকি সেদ্ধ খান না, শীতকাল খাবেন, ভিটামিন সি প্রচুর পরিমাণে আছে, শীতকালে খাওয়া দরকার,
আমলকির আচার নিয়েছেন, তারপরে নিয়েছেন কপিত্থ ফলের আচার। কপিত্থ মানে কয়েত বেল, কপিত্থ ফলের আচার। তারপরে নিয়েছেন বদরীর আচার, বদরী মানে কুল। তারপরে সহকার ফলের আচার, সহকার মানে আম। আমের কতগুলো সমার্থক শব্দ আপনারা জানেন, একটাই শুধু আম, আম্র আম। আর চ্যুত, চয়দীর্ঘ তো চ্যুত, চ্যুত ফল মানে আম। একটা জেনে রাখুন, আম গাছের নাম সহকার, কোথাও পাবেন না এটা। সহকার মানে আম গাছ, সহকার। সেই সহকার বৃক্ষের যে ফল আম্র ফল, তার আচার। সমস্ত আঙুলের ফাঁকে এক এক প্রকার আচার নিয়েছেন, আর হাতের মাঝখানে নিয়েছেন কবল। কবল মানে দধি মাখা অন্ন, দই মাখা অন্ন, কায়দা করা। তার উপরে সুন্দর বিট লবণ দেওয়া আছে, তার উপরে সুন্দর অপূর্ব গোলমরিচের গুঁড়ো দেওয়া আছে, সব দ্রব্যাদি দিয়ে সুন্দর করে মাখা। এবং সেইটি বাম হাতের করতলের মধ্যে নিয়েছেন রসিক শিখর ভগবান কৃষ্ণ, আর সমস্ত আঙুলের ফাঁকে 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 নিয়েছেন বিবিধ প্রকার ফলের আচার। আর কি করছেন, একবার ওই কবল দধিমাখা অন্ন একবার মুখে দিচ্ছেন, আর একবার একটু আচার মুখে দিচ্ছেন। একবার দধিমাখা অন্ন মুখে দিচ্ছেন, একবার আচার মুখে দিচ্ছেন। এইভাবে তিনি রসিক শেখর গ্রহণ করছেন খাদ্য। তার খাদ্য গ্রহণটিও রসপূর্ণ, তার মধ্যে একটা রসের প্রকাশ ঘটছে, রসের বিকাশ ঘটছে। তিনি তো অখিল রসামৃত মূর্তি, বেদ তার উদ্দেশ্যই তো বলেছেন রসৌ বৈষ রসং ঝেবায়ম লব্ধানন্দী ভবতি। তিনি রসস্বরূপ, রসব্রহ্ম। অতএব তিনি যেহেতু অখিল রসামৃত মূর্তি, রসস্বরূপ, তার প্রত্যেকটি ক্রিয়াকলাপের মধ্যেই কিন্তু রসের বিকাশ, রসের প্রকাশ। তিনি যখন খাদ্যদ্রব্য গ্রহণ করছেন মায়ের দেওয়া পুণ্ডলিক থেকে বার করে, তার মধ্যেও একটা রসের প্রকাশ ঘটছে। সমস্ত সখারা সেই গোবিন্দ সুন্দরের খাওয়াটিকে, নিজের প্রাণপ্রিয় সখার খাওয়াটিকে দর্শন করে পরমানন্দ লাভ করছেন, পরম সুখ প্রাপ্ত হচ্ছেন, হৃদয়ের মধ্যে একটা অপূর্ব তৃপ্তি, একটা শান্তি অনুভব করছেন। গোবিন্দ সুন্দর বলছেন, চোখ বন্ধ করে তৃপ্তি পেলে হবে না, তোরা কি এনেছিস বার কর, আপন আপন পুটুলি খোল। সখারা আপন আপন পুটুলি খুলছেন, গোবিন্দ সুন্দর তাদের ওই পাতা থেকে নিয়ে নিচ্ছেন খাদ্যদ্রব্য, নিজে খাচ্ছেন, আর নিজে খেতে খেতেই সখাদেরকে খাওয়াচ্ছেন। সখাদেরকে বলছেন, তোরা খাবি আমাকে খাওয়াবি না, কেমন স্বার্থপর রে। সখারা আবার নিজের পাত থেকে তুলে নিজে খাচ্ছেন, আবার ওই এঁঠোটি গোবিন্দের মুখে তুলে দিচ্ছে। দূরে আছেন গোবিন্দের আরেক অত্যন্ত প্রিয় সখা, যিনি ব্রাহ্মণ সন্তান ছিলেন, শাণ্ডিল্য পুত্র, তার নাম মধুমঙ্গল। অত্যন্ত দরিদ্র, গোয়ালাদের মতো তাদের ঘরে গাভী ছিল না। যদি দানে তারা কোনো দুগ্ধ ইত্যাদি পেতেন, সেই দুগ্ধ দিয়ে দই করে অত্যন্ত অল্প মাখন প্রস্তুত করতে পারতেন। গোবিন্দ বলছে, মধুমঙ্গল তুই এত দূরে কেন, সবাই সব জিনিস আমাকে দিল, আমিও দিলাম, অত দূরে বসে আছিস তুই, তুই কি এনেছিস বার কর। মধুমঙ্গলের কাছে আছে দই, তাও অনেক দিনের পুরনো, টক হয়ে গিয়েছে বাসি, এবং তার থেকে একটু গন্ধও বেরোচ্ছে। এখন মধুমঙ্গল চিন্তা করছে, কৃষ্ণ রাজার ছেলে, আমি সামান্য দরিদ্র ব্রাহ্মণ, এই টক হয়ে যাওয়া দুর্গন্ধযুক্ত দধি কি করে গোবিন্দের মুখে তুলে দিই, কি করে আমার সখাকে দিই আমি। অতএব তিনি লুকোচ্ছেন বারবার, না না কিছু আনিনি রে, এই কিচ্ছু নয়। তা বললে হবে, কিছু আনিস নি, খালি হাতে এসছিস, দেখি তো কি এনেছিস তুই, কিচ্ছু আনিনি। কৃষ্ণ একদম মধুমঙ্গলের কাছে চলে গিয়েছেন। বলা ভালো, এই লীলাটি শ্রীমৎ ভাগবত মহাপুরাণে নাই, এইটি আছে শ্রীজীব গোস্বামীপাদের লেখা শ্রী শ্রী গোপাল চম্পু। যদি শ্রী শ্রী গোপাল চম্পু পড়েন, সেখানে দেখতে পাবেন এই লীলার উল্লেখ আছে। কৃষ্ণ মধুমঙ্গলের কাছে চলে গেলেন, এবং মধুমঙ্গলের ওই দুর্গন্ধযুক্ত পচা দইটি কৃষ্ণ দেখলেন, বাহ এত সুন্দর জিনিস নিয়ে এসছিস, আর তুই লুকোচ্ছিস, আমাকে দিচ্ছিস না, দে আমাকে, দে দে। যেই দে দে করছেন, মধুমঙ্গল দইটি নিয়ে মুখে পুরে দিয়েছে, মুখে পুরা এরকম করে দেখেছে। কৃষ্ণ বলছেন, ও তুই কি মনে করছিস,
মুখের মধ্যে পুরে নিয়েছিস বলে আমি খেতে পারবো না, একদম গোবিন্দ সুন্দর মধুমঙ্গলের মুখোমুখি গিয়ে দাঁড়ালেন। আর মধুমঙ্গল মুখের মধ্যে ওই টক দুর্গন্ধযুক্ত দই পুরে নিয়েছেন। কৃষ্ণ মধুমঙ্গলের মুখের কাছে গিয়ে দুটো হাত দিয়ে কিল মেরে দিলেন। যেই মেরে দিলেন দুই গালে কিল, ফোলা ফোলা গালে, ভেতরে ছিল দই, পিচকারির মতো বেরিয়ে গেল। আর যেই বেরিয়ে গেল গোবিন্দ হাঁ করে সেটি আর পড়বি পড় মালির ঘাড়ে, সে ছিল গাছের গাছের আড়ে। সেই দিনই হংসারূঢ় হয়ে ব্রহ্মা কৃষ্ণকে পরীক্ষা করতে এসেছিলেন, দেখি তো কৃষ্ণ কেমন ভগবান, তিনি কি সেই আদি প্রভু আমার যিনি সৃষ্টির আগে বেদ বিষয়ক জ্ঞান আমার প্রাণে জাগিয়েছিলেন, নাকি কোনো গোপকুমার সামান্য, দেখি তো ভালো করে। এসব চিন্তা ব্রহ্মা করছেন, করতে করতে হংসারূঢ় হয়ে হংসের পিঠে চড়ে আর একদম বৃন্দাবনের সেই বনে যেখানে গোবিন্দ সুন্দর সখাবর্গের সঙ্গে গোবৎসচারণ করছেন সেখানে এসে উপস্থিত হয়ে গিয়েছেন।